হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে রঙ্গোলি আয়ুর্বেদে আছি আর রঙ্গোলি আয়ুর্বেদের অফিসে বসে আছি। আর এখানে আমি আপনার সঙ্গে ডিসকাস করব ব্রিদিং প্রবলেমের ব্যাপারে। ব্রিদিং প্রবলেম মানে শ্বাসকষ্ট হতে পারে বা মাথা ব্যথা করে, মাইগ্রেনের ব্যথা থাকে, খুব বেশি ইনহেলার আপনাকে ইউজ করতে হয়, ইনহেলার ছাড়া আপনার চলে না, ঘুম হয় না ভালো করে, সবসময় উইকনেস লাগে, টায়ার্ডনেস লাগে, বা যে কোনো এজেও হতে পারে, ঠিক আছে? এই প্রবলেমের ব্যাপারে কথা বলবো। আর এই প্রবলেমের আমাদের রঙ্গোলি আয়ুর্বেদের সলিউশন আছে। ওটা আপনি যদি মেনটেন করেন তাহলে আপনার ধীরে ধীরে ইনহেলার যেটা আছে, ইনহেলারের ইউজেজ কমে যাবে। আপনার যে টায়ার্ডনেস লাগে বা ঘুম হয় না, শ্বাসকষ্ট হয়, ব্রিদিং প্রবলেম হয়, উইকনেস লাগে শরীরে, এই প্রবলেমগুলো থেকে আপনি মুক্তি পেতে পারবেন। যদি আপনি খাবার খেলে আপনার শরীরে লাগে না খাবারটা, ওটার জন্যও আপনি মুক্তি পেতে পারবেন। তাহলে ওটা যেটা আছে রঙ্গোলি জীবন সুধা আমাদের টনিক আছে, এই টনিকটা আপনি যদি খান তাহলে এটা মেনটেন করলে আপনার খাবার দাবার, আপনার যে প্রবলেমটা আছে বা ব্রিদিং প্রবলেম, যে শ্বাসকষ্ট যে প্রবলেমটা হচ্ছে, যেটার জন্য ইনহেলার খুব বেশি ইউজ করতে হয় বা মাইগ্রেনের খুব বেশি ব্যথা হয়, এই প্রবলেমগুলো ধীরে ধীরে কমে যায়। কমতে কমতে এরকম একটা হতে পারে কি আপনার ইনহেলার পুরোপুরি বন্ধও হয়ে যেতে পারে বা আপনার খুব অনেকটা অতিরিক্ত কমে যেতে পারে, ঠিক আছে? সঙ্গে যেটা আছে, আমরা এটা শুধু বলি না কি শুধু জীবনসুধা খেলে আপনার কাজটা হবে, জীবনসুধা আপনাকে মেনটেন করতে হবে। সঙ্গে আমাদের হেল্পলাইনে যেটা আছে 12 ঘন্টা আমাদের হেল্পলাইন সার্ভিস চলছে এখানে। যে কোনো টাইম সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি যে কোনো টাইম আপনি ফোন করতে পারবেন। ফোন করে নিলে কি হবে, এরা আপনাকে গাইড করবে, বোঝাবে আপনার খাবার দাবারে কী রেস্ট্রিকশনস ফলো করা আছে, কতবার জল খেতে হবে, কত লিটার জল খাওয়া উচিত আপনার, কি আপনার মেনটেন করছেন, আপনার কীরকম লাইফস্টাইল আছে, ওই অনুযায়ী ওরা আপনাকে সাজেশনস দেবে, ঠিক আছে? সঙ্গে আপনাকে জীবনসুধা যেটা আছে, জীবনসুধা দু রকমের আসে, একটা নর্মাল একটা স্পেশাল। আপনার এজের হিসাবে আপনার যদি 25 বছরের নিচে থাকে তাহলে জীবনসুধা নর্মাল লাগবে, 25 বছরের উপর থাকলে আপনার জীবনসুধা স্পেশাল লাগবে, ঠিক আছে? এটা আপনি মেনটেন করলে আপনার ব্রিদিং প্রবলেম থেকে আপনি ডেফিনেটলি রিলিফ পাবেন। উইকনেস, টায়ার্ডনেস, মাইগ্রেন প্রবলেম, এই প্রবলেমগুলো থেকে আপনি ডেফিনেটলি রিলিফ পাবেন, ঠিক আছে? এবার যেটা আছে, আমাদের একটা গ্রাহক আছে যাদের ব্রিদিং প্রবলেমে খুব বেশি হেল্প করেছে এই আমাদের এটা উনি একটা ভিডিও পাঠিয়েছেন আমাদেরকে, আমি আপনার সঙ্গে ওটা শেয়ার করব, কাইন্ডলি ওটা দেখুন। আমি রঙ্গোলি আয়ুর্বেদিকের একজন রেগুলার কাস্টমার। আমি আমার শ্বাসকষ্ট প্রবলেমের জন্য আপনাদের রঙ্গোলি প্রোডাক্টের হাত ধরেছিলাম। আমি ভীষণ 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 ভালো আছি। আমি আপনাদের সমস্ত প্রোডাক্ট ব্যবহার করি, তার সবকিছু ব্যবহার করেই ভালো আছি। তার মধ্যে জীবনসুধা স্পেশাল, যেটা অমৃতর সমান। আশা করছি আপনাকে ভিডিওটা ভালো লাগলো। আর এটা যেটা আছে, এটা যদি আপনি কাউকে জানেন যাদের এই প্রবলেমটা আছে, বা যদি আপনার প্রবলেম থাকে, যে কারোর প্রবলেম হতে পারে, আপনি ডেফিনেটলি এটা ট্রাই করতে পারেন। এটা আপনার পুরোপুরি রেজাল্ট ওরিয়েন্টেড। আমাদের 12 ঘন্টা হেল্পলাইন সার্ভিস চলে, ক্যাশ অন ডেলিভারি থাকে, ফ্রি ডেলিভারি পাওয়া যায়, পুরো অল ওভার ইন্ডিয়া আমাদের প্রোডাক্টস যায়। আর যে কোনো জিনিসে সবাইকে আমরা হেল্প করার জন্য আমরা এখানে আছি। আপনার যদি কোনো অসুবিধা আছে বা কোনো কোয়েশ্চেন থাকে, আপনাদের হেল্পলাইনে আপনি ফোন করে আমাদের জিজ্ঞেস করতে পারেন। হেল্পলাইন নাম্বারটাও ভিডিওর নিচে দেওয়া আছে। আর যদি আমাদের সঙ্গে যোগাযোগ করা থাকে তাহলে আপনি ডিরেক্টলি এই ভিডিওর নিচে যেই বাটনটা আছে ওই বাটনে ক্লিক করলে আমাদের কন্ট্যাক্ট ফর্মটা ফিল করে নিলে কী হবে, আপনার ডিটেলসগুলো আমরা পেয়ে যাব, আমরা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবো আর ডিসকাস করতে পারবো আপনার প্রবলেমটা কী আছে। থ্যাংক ইউ।